অফিসিয়াল হাইস্ট পিক অফ বাংলাদেশ। না, আজকে পাহাড় বা পাহাড়ি এলাকা বা সমুদ্রের ভিডিও নয়। আজকে আপনাদের দেখাবো মোহনীয় গ্রাম বাংলার পরিবেশ এবং একটি ভেরি আন্ডাররেটেড এবং উত্তরবঙ্গের অন্যতম সুন্দর এবং নির্জন একটি এলাকা, তবে অপরিচিত কোনো এলাকা নয়। এক্সপ্লোর উইজের সাথে আমি সাজিদ এহসান নিয়ে যাব আপনাদেরকে আজকে প্রাকৃতিক পীরগঞ্জে। পীরগঞ্জ রংপুর শহর থেকে 38 কিলোমিটার দূরে অবস্থিত একটি বৃহৎ উপজেলা। আপাত দৃষ্টিতে এই উপজেলাকে সাধারণ লাগলেও অনেক অসাধারণ সব জায়গা রয়েছে এখানে, যা প্রকৃতি প্রেমীদের অবশ্যই এখানে টানবে। আর মাঝে দেখাবো সেই আন্ডাররেটেড প্লেস যা এই ভিডিওর মূল আকর্ষণ। সো দেরি না করে লেটস স্টার্ট। এই জায়গাটির নাম সুইচ গেট। আকিরা নদী থেকে এই গেটের মাধ্যমে বড় বিলে পানি আসে। কী পরিমাণ পানি বিলে ঢুকবে তাই মূলত নিয়ন্ত্রণ করা হয়, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের কারণে সেই সাথে আড্ডা দিতে সময় কাটাতে স্থানীয়রা এখানে জড়ো হয়। এই জায়গার পাশে একটি চমৎকার রাস্তাও আছে, যেটি ধান ক্ষেতের মাছ দিয়ে চলে গেছে, কিন্তু বাইক দিয়ে যাওয়ার সময় যে ফিলটা পাচ্ছিলাম এটা শুধুমাত্র এরকম পরিবেশে পাওয়া সম্ভব। শহরাঞ্চলে এরকম খোলামেলা পরিবেশে যেমন পাওয়া যায় না, সেই সাথে এমন ফিলটা আসলে পাওয়া খুব দুষ্কর। দুটো কারণে আমার এই জায়গাটি খুবই ভালো লেগেছিল। এক নম্বর কারণ হলো ফটোগ্রাফির জন্য খুব সুন্দর ভিউ পাচ্ছিলাম, আর দুই নম্বর কারণ হলো খুব সুন্দর ভিডিওগ্রাফি আসছিল এখানকার ন্যাচারাল পরিবেশের কারণে। অনেকগুলো চা ও ফুচকার দোকানও আছে। চায়ের কাপের আড্ডার জন্য জায়গাটি একেবারে মোর দেন পারফেক্ট। প্রথম দিন শুধু সুইচ গেটে ঘুরতে পেরেছিলাম। দ্বিতীয় দিন আমাদের উদ্দেশ্য নীলদরিয়া ভ্রমণ, ওর সাথে আরেকটি জায়গা যেটা অনেকটা সুইচ গেটের মতোই দেখতে, জায়গাটির নাম গড়। নীলদরিয়া ভ্রমণের পূর্বে আমরা চলে গিয়েছিলাম এই প্রচণ্ড গরমে নিজেদেরকে সতেজ করতে পীরগঞ্জ শহরের অদূরেই অবস্থিত একটি সুইমিং পুলে। সুইমিং পুলটি ধানক্ষেতের একদম মাঝামাঝি হয়। সুইমিংয়ের সাথে আমরা খুব সুন্দর একটা সবুজ ভিউ পাচ্ছিলাম, যেটি আমাদের রিফ্রেশমেন্ট আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল। তো দ্বিতীয় দিন আমাদের প্রথম গন্তব্য ছিল নীলদরিয়া। পীরগঞ্জ শহর থেকে যেতে বাইকে সময় লেগেছিল 30 মিনিটের মতো। জায়গাটি চতরা ইউনিয়ন পরিষদে অবস্থিত এবং অনেকটা দ্বীপের মতো জায়গা এটি, যার চারপাশেই পানি আর মাঝে অবস্থিত সুন্দর একটি পার্ক। এখন পার্ক হলেও নীলাম্বর রাজার রাজপ্রাসাদ ছিল এটি। জি, এটি মোস্ট ইন্টারেস্টিং পার্ট, আর এটি নিয়ে